সুইংয়ের পারপাস অনুযায়ী দুই ধরনের ফাংশন অফ দ্য সুইং, অর্থাৎ স্টাইলটা কেমন হবে, যেমন তোমার কাজ করি। আচ্ছা, তো দুই ধরনের হলো, একটা হলো ফ্ল্যাট বেড টাইপের, এটা হলো ফ্ল্যাট বেড, এমনি বিরাট বেড ফ্ল্যাট দেখতে পাচ্ছি কি না, আর এটা হলো সিলিন্ড্রিক্যাল বেড বা সিলিন্ডার বেড বলে এটাকে। হ্যাঁ, এটা যদিও ছোট্ট টেস্কোয়ারের মতো দেখতে, তারপর এটাকে বলে সিলিন্ডার বেড। এখন কেন একই মেশিন, সব কিছুই একই, তারপরও কেন দুইটা বেড? তো আমরা দুইটা বেড হওয়ার কারণ হলো, আমি যখন এই যে স্লিপের যখন আমি টপ স্টিচ করবো, এই যে দেখো এই আর্মোর উপরে আরেকটা সেলাই আছে, দেখছো? এটাকে বলে টপ স্টিচ। কি বলা হয়? টপ স্টিচ। আমাদের ফ্ল্যাট প্লটের দুইটা কাজ, একটা হলো টপ স্টিচ করা আর একটা হলো হেম করা। কি কাজ? টপ স্টিচ আর এবং হেম করা। হেম কোনটা? হেম হলো এই যে স্লিপটা ফোল্ড করে এই যে এটা করবো না, এটাকে বলা হয় হেম। এখন আমি যদি এরকম একটা ন্যারো শেপের কোনো কিছুতে যদি হেম করতে চাই বা টপ স্টিচ করতে চাই, এটা কি পারবো? পারবো না। তাহলে এটাই পারবো। আমি কী করবো, ন্যারো শেপটা পুরোটাকে ইনসেট করে দিব, ইনসেট করে আমি ভাঁজ করে সারাউন্ডিংভাবে আমি হেম করে ফেলবো। এই জন্য, এবং আমি যদি ফ্ল্যাট কোনো কিছু যদি হেম করতে চাই, যেমন এইটা, সেক্ষেত্রে এটাই করতে পারবো। এই জন্য দুইটা মেশিন দুই ধরনের। এখন বুঝতে পারছি না? জি স্যার। আচ্ছা, এবার হলো মেশিনের আমার স্পেসিফিকেশনটা নিতে হবে। প্রথমে আমরা নিব, যে কোনো একটা মেশিনে নিলেই হবে। হ্যাঁ, এটা নিব হলো মডেল নাম্বার MF7923, এটা তোমরা নিয়ে নিবে, মেড ইন চায়না। নাম্বার অফ নিডল 3, নাম্বার অফ নিডল কি 3, নেম অফ নিডল UY128 গ্যাস, GAS গ্যাস, এখানে 1 to 8 মেনলি হলো ইউআই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের 1 to 8 গ্যাস নিডেড ডিস্ক হয়, UY 1 to 8 গ্যাস নিডেড। মেনলি যদি কেউ বলা হয় ফ্ল্যাট লকের নিডেলের নাম কি, তোমরা বলবো ইউআই। তারপরে কোন কোন মেশিনে UY 1 to 8 গ্যাস নিডেল ইউজ করে, যেমন এই মেশিনটা। হ্যাঁ, এখানে লেখাই আছে নিডেল টাইপ কী হবে, স্পেসিফিকভাবে লেখা আছে, দেখো 1 to 8 গ্যাস লেখা আছে, দেখছো? আচ্ছা, এটা তো ক্লিয়ার হলো না? স্পিডার কয়টা? নাম্বার অফ স্পিডার একটা। এখন স্পিডার কোনটা? স্পিডার হলো এইটা, এটাকে বলে স্পিডার। এই যে এইটা, আমি এটা মেশিনটা খুলে ফেলি, আমার দেখতে খুব সুবিধা হবে। এই যে এটাকে কি বলা হয়? স্পিডার। আচ্ছা, আর নাম্বার অফ লুপার কোনটা? এইটা। এটা কোন ধরনের লুপার? আই লুপার। এটা কোন ধরনের লুপার? আই লুপার। আচ্ছা, তাহলে আমাদের 5টা থ্রেডের 5টা পার্টস আমরা বুঝতে পারছি, তাই তো? আচ্ছা, এবার হলো আমাদের দেখতে হবে, হ্যাঁ, লুপোর একটা। আচ্ছা আচ্ছা, এই ফ্ল্যাট লক মেশিন কোন ধরনের স্টিচ প্রডিউস করে? 600। দ্যাট মিনস কি? কভারিং চেন স্টিচ। কি? কভারিং চেন স্টিচ। কভারিং চেন স্টিচটা কী জিনিস? কভারিং চেন স্টিচটা হলো যে ধরনের চেন স্টিচ উপরেও কভার থাকবে, নিচেও কভার থাকবে, তাই না? আচ্ছা, এখন হ্যাঁ, এটা কভারিং চেন স্টিচ এক ধরনের, কিন্তু এটা উপরে কোনো কভার নাই। উপরের কভারটা কে দিবে? উপরের কভার দিবে এই স্পিডার। উপরের কভার কে দিবে? স্পিডার। নিচে কভার কে দিবে? লুপার। এটা ক্লিয়ার? উপরের কভার দিবে স্পিডার, নিচে কভার কে দিবে? লুপার। এতটুকু ক্লিয়ার না? এবার হলো আমাদের আর কি পার্টস আছে, পার্টস নিয়ে আলোচনা করবো, তারপর আমরা থ্রেড পার্টের দিকে চলে যাবো। আচ্ছা, এবার আমরা পার্টস এগুলো আমরা নাম জানি না? জি স্যার। প্যাকেজ স্ট্যান্ড, এটা স্ট্যান্ড, এটা হেড প্যাকেজ হোল্ডার, এগুলো গাইড, এটা গাইড। এটা হচ্ছে টেনশনার, ডিস্ক টাইপ টেনশনার, তাই না? এটা ডিস্ক আছে, ডিস্ক। হ্যাঁ জি স্যার। টেনশনের ভিতরে কিছু জিনিস আছে, একটা টেনশন পোস্ট রড আছে, ডিস্ক আছে, স্প্রিং আছে। জি স্যার। হ্যাঁ, অনেকগুলো টেনশন। এখানে কয়টা থ্রেড? 5টা থ্রেড। 5টা। 5টা থ্রেড। আমি যেহেতু একজন ইঞ্জিনিয়ার হবো না, আমাকে তো লেআউট প্ল্যান দিতে হবে গার্মেন্টসের, অ্যাকর্ডিং টু গার্মেন্টসের স্টাইল অনুযায়ী এবং অপারেশন অনুযায়ী আমাকে লেআউট প্ল্যান দিতে হবে। তো লেআউট প্ল্যান দেওয়ার ক্ষেত্রে আমাকে বলে দিতে হবে কয় থ্রেড ফ্ল্যাট লক ইউজ করবো। আমি এই মেশিনটা সর্বোচ্চ কয় থ্রেড ইউজ করা যায়? 5টা থ্রেড। এই যে ওজে করছে, আমি লেআউট প্ল্যানে হেম লিখতে 5 থ্রেড লিখবো, এখানে কিন্তু 3 থ্রেড। দেখছো, এখানে কিন্তু 5 থ্রেড না। হ্যাঁ, এখানে 3 থ্রেড, 2টা নিডেল, একটা লুপার। বুঝতে পারছো? তাহলে আমাকে এই মেশিনের ক্ষেত্রে, এই অপারেশনের ক্ষেত্রে যদি দেখি বডি হেম বা বটম হেম, পাশে কোন মেশিন লিখে দিতে হবে? 3 থ্রেড ফ্ল্যাট। ব্যাপারটা বুঝতে পারছি?
তার মানে একই মেশিনটাকে আমি 3 থ্রেডে করতে পারবো, এবং 3 থ্রেড করতে গেলে কি করতে হবে, আমাকে 3টা নিডল আছে, আমার মাঝখানে নিডলটা খুলে ফেলতে হবে, মাঝখানে নিডলটা খুলে ফেলতে হবে। এখন আমি কিন্তু অন্য কোনো পাশে নিডল খুলতে পারবো না, মাঝখানটা খুলতে হবে, কারণ আমার এই দুইটার ভিতরে যে দূরত্বটা হবে সেটা 1/4 স্টিচ হবে, 1/4 স্টিচ হবে, স্টিচ 116 স্টিচ, 18 স্টিচ, 1/4 স্টিচ, 180 স্টিচ এরকম হয়, হ্যাঁ। তো এই যে দূরত্বটা, এই যে একটা থেকে একটা দূরত্ব করতে হচ্ছে না, 1/4 স্টিচ হবে, তার মানে আমরা মাঝখানে খুলে ফেলতে হবে। আর আমি যদি নিডলটা না খুলে ফেলি তাহলে যে নিডল মার্কটা পড়বে এটাকে একদম ফল্ট হিসেবে কাউন্ট করবে, নিডল মার্ক পড়ে যাবে, তাহলে সেই হিসেবে আমাকে নির্দেশনা দিতে হবে। সেই অনুযায়ী যখন লেআউট হবে, ডিউরিং লেআউট গার্মেন্টসের লেআউট হবে, তখন একজন টেকনিশিয়ান এই কাজগুলো করবে। আর তুমি যদি ইঞ্জিনিয়ার প্ল্যান দিচ্ছ, তোমার একজন অফিসার থাকবে, সেও ইঞ্জিনিয়ার, জুনিয়র হোক সে থাকবে, সে এসে এগুলোকে এক্সিকিউট করবে, সবগুলা নোট লিখে নিবে। ব্যাপারটা কিন্তু গার্মেন্টসটা এভাবে চলে, হ্যাঁ, প্রথমবার কিন্তু এভাবে চলে। আমরা কিন্তু একজন ইঞ্জিনিয়ার কিন্তু সুইং করে না, হ্যাঁ, কিন্তু সে সুইং জানে কীভাবে করতে হয়, সে জানে। আচ্ছা, ব্যাপারটাগুলো বুঝতে পারছি। আচ্ছা, এবার হলো আমাদের থ্রেড কটটা ডায়াগ্রাম করবো, পাশগুলো একটু শেষ করে নিই। আচ্ছা, এই যে উপরে আছে একটা স্ক্রু দেখতে পাচ্ছি, জি স্যার। প্রেশার ফুড অ্যাডজাস্টেবল স্ক্রু, প্রেশার ফুড অ্যাডজাস্টেবল স্ক্রু, প্রেশার ফুডটাকে, এই যে প্রেশার ফুডটাকে অ্যাডজাস্ট করার জন্য অ্যাকর্ডিং টু জিএসএম অফ ফেব্রিক, ফেব্রিকের কোয়ালিটি অনুযায়ী, ফেব্রিকের ধরন অনুযায়ী আমাদের প্রেশার ফুডটাকে অ্যাডজাস্ট করার জন্য আমরা প্রেশার ফুড অ্যাডজাস্টেবল স্ক্রু, এটা তো জানবে অয়েল ইন্ডিকেটর। জানবে, এগুলো গাইড, এগুলো গাইড। এই একটা টেকআপ লিভার আছে, টেকআপ লিভার এটা হ্যান্ড হুইলটাকে হুইল থেকে যে জিনিসটা মুভমেন্ট করে এটা টেকআপ লিভার, এটা টেকআপ লিভার, এটা টেকআপ লিভার, ঠিক আছে। আচ্ছা, আর এটা হলো নিডল বার, নিডল প্লাম, হ্যাঁ, নিডল প্লাম, আর এটা হলো প্রেশার ফুড, ফিড ডগ আছে, ফিড ডগ, কয়েরও ফিড ডগ আছে, আর এটা হলো প্যাডেল আর লিফটার, না এটা কয়েরও আছে, 4 রো, 4 রো আছে, ঠিক আছে। আচ্ছা, এবার হলো আমাদের নিচের আচ্ছা, তারপর হলো আমাদের এই থ্রেডটা হলো আমাদের আমাদের উপরে এখান থেকে থ্রেডটা আসবো, আসার পর এখানে থ্রেড আসবো, এই একটা দেখতে পাচ্ছি, এটা একদম টেকআপ লিভার, এটা একদম টেকআপ লিভারের কাজ করবে, ঠিক আছে, ইলেকট্রিক্যাল ডিস্কের মতো। এটা কেমন, কীভাবে কাজ করে, আমরা ট্যাপেড শেডিং দেখছি না? জি স্যার। নেগেটিভ শেডিংটা কেমন দেখতে, কিছুটা ত্রিকোণের মতো না, কিছুটা হার্ডের মতো, হার্ড শেপ, হার্ড শেপের তাই না? মতো। জি স্যার। তো যখন লং ডিস্টেন্সে যখন আসে তখন কি হয়, আমাদের ঝাপটা উপরে ওঠে, শেড ওপেন হয়, তাই না? জি স্যার। তার মানে কি, আর এখানে লং ডিস্টেন্স যখন আপনি থ্রেডটাকে টান দিয়ে উপরে নিয়ে গেলো, দেখুন এই অবস্থার লং ডিস্টেন্স আছে, সেই থ্রেডকে টান দিয়ে উপরে নিয়ে গেল, না কি সে ঘুরতে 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 যখন শর্ট ডিস্টেন্স চলে যাবে, অলরেডি সে এতখানি থ্রেড টান দিয়ে নিয়ে গেল না, সে লুপার লুপার যে থ্রেডটা টান দিয়ে পাস করে দিয়েছে সেটা সে টান দিয়ে নিয়ে যাচ্ছে, ওটা বুঝতে পারছি। আবার সে ঘুরতে ঘুরতে আবার কিছু থ্রেড টান দিবে, আবার লুপার বাকি থ্রেডটা সুইং হিসেবে যত দরকার টান দিয়ে দিবে। এটার মেন বিষয় হলো লুপার এবং নিডেলের এত শক্তি নেই যে এই থেকে থ্রেড টেনে নিয়ে সুইং করতে পারবে। সেজন্য আমাদেরকে কি এই যে আমাদের যে এইটা টেকআপ লিভারগুলোর কাজ হলো এই সুতাটাকে প্যাকেজ থেকে একটা প্রপার টেনশনে টেনে নিয়ে নিডেল অথবা লুপারকে দেওয়া, বুঝতে পারছি? আচ্ছা, এইবার আমরা থ্রেড কটটা কীভাবে হয়েছে টেকআপ লিভার, যেসব মেশিনে লুপার আছে সেসব মেশিন, হ্যাঁ, প্রত্যেকটা লুপারের ভিতরে এরকম আছে, হয় এরকম বা অন্য আকৃতি প্রকৃতি থাকবে, কিন্তু এই জিনিসটা থাকবে, যেখানেই থ্রেড আছে সেখানেই একটা করে টেকআপ লিভার থাকবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা 3 ধরনের থ্রেড পাথ ডায়াগ্রাম দেখব, 3 ধরনের, 3টা, একটা হলো নিডেলের, স্প্রেডার আর একটা লুপার। একটা হলো লুপারের, ঠিক আছে। আচ্ছা, এটা থ্রোট। আচ্ছা, আচ্ছা, দেখো এখানে কালার তোমরা কি দেখতে পাচ্ছ? তুমি তো দেখতে পাচ্ছ না। নীরব পিছনে আসো, নীরব একজন এই পাশে এদিকে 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 আসো। দেখো, এখানে 3টা কালার কোড দেওয়া আছে, দেখছো? 3টা কালার কোড দেওয়া আছে। এটা কি সবুজ তো না? ভালো দেখা সবুজ, হ্যাঁ, নীল, সবুজ, হ্যাঁ, সবুজ। আচ্ছা, তো 3টা কালার কোড দেওয়া আছে, এই 3টা হলো নিডেলের, জি স্যার। সিরিয়াল নিডেলের। তাহলে আমাদের টেনশনে আমি কীভাবে থ্রেডটা পড়াবো, এটা কি আমি জানি। টেনশনের ব্যাপারটা হলো কি,
এখান থেকে এই যে টেনশনের ভিতরেও দুইটা গাইড আছে না, টেনশনের ভিতরে দুইটা গাইড আছে, এখান থেকে থ্রেডটা নিয়ে পিছন থেকে দেবে, নিয়ে আবার এখান থেকে দেবে, এই জায়গাটা পুরোটা ফাঁকা, এইগুলো ফাঁকা দেখো, এখানে কোনো প্যাচ নেই কিন্তু, ভিতরে প্যাচ দিবা না কিন্তু, ঠিক আছে? ভিতরে অনেকে কী করে এখান থেকে নিয়ে একটা প্যাচ দিয়ে এখানে নেয়, এরকম না কিন্তু, তাহলে কিন্তু এখান থেকে স্টাক হয়ে যাবে, এখান থেকে আর সে মুভ করতে পারবে না। হ্যাঁ, তো এই জন্য কী করতে হবে আমাদেরকে এখান থেকে নিয়ে একটা প্যাচ দিয়ে এখান থেকে কোনো এরকম প্যাচ না। আচ্ছা, নিয়ে দিলাম, এই গাইড থেকে গেলো, এটা আটকানো থাকবে, আমরা এটাকে খুলে নিব কাজ করার সাথে। তো আমরা সিরিয়াল মেনটেন করবো, এই থ্রেডটা এদিক দিয়ে যাবে, এই থ্রেডটা মাঝখান দিয়ে যাবে, এই থ্রেডটা এই পাশ দিয়ে যাবে, এভাবে সিরিয়াল মেনটেন করবো। এখান থেকে গাইড থেকে গেলো, এই গাইড, এই গাইড, এই গাইড, তারপরে এখানে যাবে, এখানে ভুল আছে কিছু, তারপরে এখানে দুইটা টেকআপ লিভার, হ্যাঁ, তারপরে এই টেকআপ লিভারে যাবে, ঠিক আছে? এই টেকআপ লিভারে গিয়ে তারপর উপরে টেকআপ লিভারে যাবে সিরিয়ালে, ঠিক আছে? যাওয়ার দেখে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে এদিকে আসবে, তারপর এদিক থেকে এসে এখান থেকে আবার এই সিরিয়ালে তিনটা গাইড আছে, তুমি চারটা গাইড আছে, যে কোনো একটা গাইড সিরিয়ালে মেনটেন করতে পারো, তুমি চাইলে এটা একটা ফাঁকাও রাখতে পারো। হ্যাঁ, আচ্ছা, এই গাইড গেল, এইখানে সুতাটা কীভাবে দিবা, এটা হলো আই প্রোটেক্টর, এটা কি আই প্রোটেক্টর। আচ্ছা, এখানে সুতাটা দিবে হলো আমার এই যে পোর্শনটাকে টান দিয়ে নিবা, দেখাচ্ছি এখান থেকে আমি দেখাই, এই দেখে একটা দেখো, এই টান দিয়ে নিয়ে এই, ঠিক আছে? জাস্ট কী করে আবার দেখো, এই টান দিয়ে নিয়ে এই, ঠিক আছে? এবার হলো আমাদের এই যে ক্লাম্পটা আছে না, ওইখানে চারটা পরপর পাশাপাশি হবে, যেটা হ্যাঁ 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 হ্যাঁ, আটকে যাবে। এই যে পরপর না দিলে তো সমস্যা, পরপর অথবা তুমি একটা ফাঁকা দিয়ে পরেরটা দিতে পারো, চারটা রাখছে তোমার অপশন। হ্যাঁ, আচ্ছা, এবার হলো আমার এই যে তিনটা গাইড আছে, দেখছো? তিনটা গাইডের আমি একটা গাইডের এই ভিতরটা দিয়ে দেবো। কোনোটা চাপা এটা যখন কাজ করবো, হ্যাঁ, তখন উপরে ফ্যানটা বন্ধ করে নিবে, একবারই তো কাজ করবো, ফ্যানটা একটু বন্ধ করে নেবে তখন, ওই সময়। হ্যাঁ, কারণ এত পরিমাণে ই হয়, এই যে দেখছো? এবার হলো এখানে যে নিডেলটা, এখানে তিনটা নিডেল আছে, তাই তো? এই নিডেলটা আমরা নিডেলের কোন দিক থেকে দেবো, আমরা সিঙ্গেল নিডেল লক স্টিচ, দ্যাট মিনস প্লেন মেশিন বলে যে, সেটা বাম থেকে ডানে নিছি, তাই না? বাম থেকে ডানে নিছি, কারণ কি লং গ্রুপটা পজিশন ছিল বামে, এটা লং গ্রুপ পজিশন থাকবে একদম অপারেটরের মুখোমুখি, তাহলে আমাকে নিতে হবে এখান থেকে পিছনে। এক একটা মেশিন কিন্তু এক এক ধরনের ডিজাইন করা, ঠিক আছে? এইটা একটু জটিল, আমাদেরকে এটা একটু জটিল মনে হবে এই বিষয়গুলো। আচ্ছা, এখান থেকে নিয়ে এই যে এখানে আছে, ফরসে ইউজ করে নেবা, এই যে হয়ে গেছে, ফরসে ইউজ করে নিবা, তাহলেই হয়ে যাবে। নিডেলটা এত পাতলা একটা গিট, না, সমস্যা নেই, ওটা হয়ে গেছে না? এই যে, ঠিক আছে? নিডেল থেকটা বুঝতে পারছি না, নিডেল থেকে হবে, ঠিক আছে? আমি প্র্যাকটিস করবো। আচ্ছা, এবার হলো স্পিডার থ্রেডটা কীভাবে হবে, আমি এখান থেকে খুলে ফেলি, সেমভাবে আমি স্পিডার থ্রেডটা কীভাবে, স্পিডারের জন্য আমার এই তিনটা তো নিডেল গেল, এটা স্পিডার, এটা লুপার নাকি? স্পিডারের জন্য এখান থেকে এসে এখানে গেল না, এখান থেকে এসে এখানে গেল, ঠিক আছে? আর তারপরে আমার একটা টেনশনার আছে, দেখছো? টেনশনারে আমি সুতাটা দিই, হ্যাঁ, টেনশনের আগে সবসময় একটা গাইড থাকবে, প্রতিটা টেনশনের আগে একটা করে গাইড থাকবে। ঠিক আছে, এই এবার তুমি নিচ থেকেও দিতে পারো, এটার ক্ষেত্রে উপর থেকেও দিতে পারো, সমস্যা নেই। প্রথমে টেনশনারে দিয়ে তারপরে গাইডে দিব। হ্যাঁ, তারপর আরেকটা গাইড আছে টেনশনের পরে, টেনশনের আগে একটা গাইড থাকবে, পরে একটা গাইড থাকবে, আমি এটা উঠে নিলাম। হ্যাঁ, আমার এখানে সমস্যা হচ্ছে যেহেতু, এটা একটু কেটে নিই, তাহলে আর সমস্যাটা হবে না। হ্যাঁ, এই কোনো সমস্যা হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে? আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছ না? আচ্ছা, এতটুকু বুঝছি,
জি স্যার নিডলটা বুঝছি এতটুকু বুঝছি, এটা জি স্যার বুঝছি, জি স্যার এটা বুঝছি এতটুকু বুঝছি, জি স্যার ক্লিয়ার? কিছুই না, এই দেখো এখান থেকে এখানে আসলাম, এই দুইটা গাইডে আসলাম, ঠিক আছে? ওকে, হ্যাঁ এটা স্পিডার একটা। তারপরে আমি এই যে একটা আছে এটার ভিতরে ইনসার্ট করলাম, ঠিক আছে? তারপরে আমি এই টেনশনারের ভিতর দিয়ে দিলাম, ঠিক আছে? টেনশনারের টার দিয়ে দিই তাহলেই হয়ে যাবে, হ্যাঁ? তারপরে এর উপর দিয়ে দিলেও ভালো হয় বেশি, তাহলে সুবিধা হয়। আচ্ছা এই তারপরে আমাকে আর একটা গাইড আছে, এই যে গাইড আছে দেখো, এই গাইড আছে, দেখছো? এই একটা গাইড আছে, হ্যাঁ? দেখো এরপরে নিচে একটা গাইড আছে, দেখতে পাচ্ছ সবাই? দেখো, ও বাবা এটা তো ই করা যাচ্ছে না। এই একটা গাইড আছে, দেখছো? এই একটা গাইড, একটা গাইড। আগে স্পিডারটা বুঝতে হবে, স্পিডারে কিন্তু কোনো ধরনের এই এই দেখো এতটুকু হয়েছে, এই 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 এটা হয়েছে, এতটুকু বুঝতে পারছি। আচ্ছা তুমি আর একবার দেখবা, একাই দেখবা তাহলে। আচ্ছা যারা যারা দেখি নেয় তারা আবার দেখবা, হ্যাঁ ঠিক আছে? আচ্ছা খেয়াল করো, এটাকে দেখো আগে। একটা কাজ করি আমরা, এই একবার দেখে যারা সামনে আছে তারা একটু পিছনে যাই, পিছনের একটু সামনে আছে, সবাই সবাই একটু সহযোগিতা করি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই পর্যন্ত বুঝলাম না। তারপর এই একটা গাইড আছে, দেখছো? এই একটা গাইড আছে, হ্যাঁ এই গাইড আছে। আমাকে হুইলটাকে একটু ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে আমার পজিশন মতো নিতে হবে। যেমন আমি এই পজিশন পেয়ে গেছি, পজিশন মতো নিয়ে আমি এখান থেকে আমি এই সুতাটাকে ধরে নিয়ে আসবো, যতটুকু ধরতে পারি। এখনো ধরতে পারি নাই, আবার এখানে গাইডের ভিতরে আরে বাবা, ওরে দুটো পেঁচে আছে আচ্ছা ঠিক আছে, এই দেখো এবার হয়েছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখবা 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 দেখবা, কোনো সমস্যা নেই, দেখতে পারবা। এই এবার আবার দেখো, সবাই একটু খেয়াল করো। এই গাইডের পরে আমি এই একটা বড় একটা হোলযুক্ত একটা গাইড আছে, দেখছো? বড় গাইড, একদম বড় গাইড, এই গাইডে নিচে দিলাম। এবার স্পিডারে দিব, স্পিডারে কোনো ধরনের কিন্তু আই থাকে না। স্পিডারের ব্যাপার হলো স্পিডারে কোনো ধরনের আই থাকে না। আই বলতে কি এরকম হুকের মতো থাকে, একটা ছিদ্র থাকবে না, সেটা থাকে না। স্পিডার থাকে একটা শোল্ডারের মতো থাকে, দ্যাট মিনস এরকম একটা শোল্ডারের মতো থাকে, আর ভিতরে আমাদের সুতাটা কী করতে হবে। তোমরা স্পিডারটাকে ভালো করে দেখে নাও আগে। এই যে স্পিডার, এই যে সবাই দেখো, এই যে স্পিডার, এই সামনের দেখো স্পিডারে কিন্তু কোনো ধরনের আই নেই, দেখছো? স্পিডারে কোনো ধরনের আই নেই। এই যারা দেখতে পাচ্ছ না তারা এখানে দেখতে পারো, এই যে স্পিডার, এটা দুটো মেশিন, এই যে স্পিডার কোনো ধরনের আই নেই। এই উল্টে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, উল্টে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, কোনো ধরনের আই নেই, আছে? হ্যাঁ আই নেই। একটা কাঁধের মতো আছে না, শোল্ডারের মতো, এখানে আমি শুধু দেখতে পাচ্ছ? আচ্ছা না না, এটাকে আগে ই করে নিই, তা নাহলে এই যে সমস্যা হবে। আচ্ছা এবার হলো কি, এই যে থ্রেডটা নিলাম না, এখন এই যে থ্রেডটা নিলাম না, থ্রেডটা শুধু এই শোল্ডারে রেখে দেবো, এই যে শোল্ডারে রেখে দেবো, শেষ শেষ, আর কোনো কাজ নেই। যদি খুলে যায়, খুলে যাবে না, ওটা ওই সময় খুলবে না, কোনো সময় খুলে না। এটা বুঝতে পারছি? হ্যাঁ শোল্ডার উপরে শুধু রেখে দিব, আর কোনো কাজ নেই, শোল্ডার উপরে শুধু রেখে দেব। আবার দেখাই, এই পর্যন্ত বুঝতে পারছি, এই যে এই যে এই যে না, এই পর্যন্ত তো বুঝতে পারছি না? এখান থেকে এনে এখানে এনে এখানে এনে এখানে এনে এই পর্যন্ত রাখছি, রাখার পরে এখান থেকে শুধু এই শোল্ডারে রেখে দিব, এই শোল্ডারে রেখে দিলে হবে। এটা এভাবে রেখে দিব, এই এই রেখে দিব এটা, আর একটু ঘুরে দিই। না স্যার আমরা কোনো কিছু মুস্ত করবো না, আমরা সিরিয়ালে যে গাইড দেখতে যাবো, কারণ এই মেশিনটার সাথে এই মেশিন অনেক পার্থক্য আছে, আবার আরেকটা মেশিন অনেক পার্থক্য আছে। আমি যদি নতুন হই, আমার শুধু মুস্ত করার কিছু না, আমি শুধু দেখবো যে কোন দিক দিয়ে
আমি বলছি সেই খাঁচার ভিতর না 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 একটা শিখলেই হবে। ইয়া দিয়ে ঢুকে দাও। আচ্ছা আরেকটা হাতে বিষয়, ঢুকবে না। তোমরা এখানে এই মেশিনের মডেল নাম্বারের সাথে লিখবে এটা কোন এরকম ধরনের এরকম মেশিন ছিল। এটা ছিল সিলিন্ড্রিক্যাল বেস, দিয়ে দিয়া আর এটার এই ছিল মানে মেশিন মোটর আরপিএম ছিল 6000। স্যার এখানে স্যার এই যে শেষে যে স্প্রেডারের সুতাটা কি ওই থ্রেডের ওই পাশ থেকে আসবে না এই পাশ থেকে আসবে? না এদিক থেকে আসবে, এই সামনের দিকে উপর দিয়ে গিয়ে এদিক থেকে রেখে দিলেই হবে। এটা একদম সহজ বিষয়। এই যে থ্রেডটা আছে না, এই যে থ্রেডটা এই দিক থেকে আসছে, দেখছো? শুধু রেখে দিবে এভাবে এভাবে রেখে দিবে, খাঁচার মধ্যে কাজে রাখলে ঠিক আছে? আচ্ছা এবার আমরা লুপারটা দেখবো না, স্প্রেডার বুঝতে পারছি? এই তোমরা এখান থেকে বুঝতে পারছো বিষয়টা? বুঝতে পারছো? দেখো লুপারের জন্য আমার থ্রেডটা এখান থেকে এসে এখানে দুটো গাইড আছে, গাইডের ভিতরে এই পর্যন্ত আছে না। এবার আমি টেক আপ বারে কীভাবে আমি থ্রেড দেবো, এই জন্য টেক আপ বারটাকে ঘুরিয়ে একদম সর্বনিম্ন যে দূরত্বর এখানে আনতে হবে। দেখছো অনেকগুলো থ্রেড রাখছে, এইটা করেই 3-1 পাস করছি। আচ্ছা করতেছে না স্যার ভিতরে জড়াই আছে না হ্যাঁ সলিউশন করতে পারি না। হ্যাঁ তো পরীক্ষার সময় আমাদের এরকম হয়ে যায় স্যার, হ্যাঁ সেটাই। পরে সলভ করতে পারি না, এটা দরকার আমাদের জন্য। কি বললা এটা? হ্যাঁ পরীক্ষার সময় এরকম হয়ে গেছিল। এরকম হলে এরকম করে ঠিক করে ফেলবা। আচ্ছা ঠিক আছে, এবার দেখো আমাদের এই গাড়িটি পরে এটাকে আমরা নিউট্রাল করে নিলাম। হ্যাঁ এই যে নিউট্রাল করে নিলাম, একদম নিউট্রাল বলতে কি এটাকে আমরা লো পজিশনে নিলাম। লো পজিশনে নেওয়ার পরে এই ফরসেপটা দিয়ে এটার ধরবা একটা থ্রেড, এই যে আমাদের ইটা গাইডটা না, এই যে গাইডটা এটার ভিতর দিয়ে আমরা দিলাম, তারপরে এখানে দিতে এবার এদিক দিয়ে দিলাম। যদি সমস্যা না হয় তাহলে আর একটা বক্সে নিয়ে নিতে পারো, তাহলে তাড়াতাড়ি হবে। এই যে, হ্যাঁ এই যে এতটুকু বুঝতে পারছি, এতটুকু বুঝতে পারছি। এবার হলো আর একটা গাইড আছে সামনে না, সামনে আর একটা গাইড আছে। না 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 এইটার নিচ দিয়ে গেছে, এইটার নিচ দিয়ে গেছে, এইটার শুধু নিচ দিয়ে গেছে। তারপরে আরেকটা এই এই যে দেখছো, এতটুকু বুঝতে পারছি সবাই? তুমি বুঝছো? আচ্ছা ঠিক আছে, এবার তো আরো সহজ, এবার তো কাজই শেষ। এই যে ফোর্সের এই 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 যে এখানে এনে টান দিলেই অটো চলে যাবে। হ্যাঁ অটো চলে যাবে, ভিতরে চলে যাচ্ছে, বুঝতে পারছো? এই যে তুমি কোন দিক তাকাই আছো, আমি এদিক দিয়ে দিলাম, এদিকটা দিলাম, এটা দিয়ে উঠিয়ে এখানে দিয়ে দিলাম ডিরেক্ট, না? তারপরে অটো চলে গেছে এখানে নাকি? আচ্ছা এবার এটাকে আবার আসো এইটা এটা এগুলাই এটা এটার ভিতরে এই দেখো দেখো আবার দেখো আবার দেখো আবার দেখো, এটা আলাদা। এটার সাথে তো মিলবে না, কোনো কিছুর সাথে কোনো কিছু মিলবে না। তোমাকে তুমি ওই যে গাইড দেখে দেখে চলে যেতে হবে, বুঝতে পারবো না। এই দেখো এই আমি ওটা দেখাচ্ছি, ওটাটা অটো এই এইখানে আসলো না, আমি জাস্ট আমি সুতাটা কি করে দিব, এখানে সুতাটা কি করে দেবো, চলে গেল নাকি? আচ্ছা এটা করানোর উদ্দেশ্য, তোমার যদি এটা পরে পরীক্ষার দিন তখন তো তোমাকে এটা ঠিক করতেই হবে। হ্যাঁ আর আর ইন্ডাস্ট্রিতে গেলে এইসব জিনিস জানলে সুবিধা কি, তোমার একটা শক্তি থাকবে যে না আমি কাজ জানি। হ্যাঁ কোনোদিন তোমার করতে হবে না, তারপরও এগুলো জানা দরকার আছে। ইন্ডাস্ট্রি গেলেই বুঝবে ইন্ডাস্ট্রি আবহাওয়া কত কঠিন। যে যত বেশি জানবে
সে তত বেশি তাড়াতাড়ি প্রবলেম সলভ করতে পারবে, তাড়াতাড়ি বড় হবে। এই দুটো গাইড দিলাম না, এবার লুপারে দিব। লুপারে দেওয়ার নিয়ম কি? পিছন আবার সামনে নাকি? এই দেখো কতগুলো সুতো পেঁচাই রাখছে এটা দিয়ে। ওকে, এবার তোমরা সুইং করবা, ওই মেশিনে গিয়ে সুইং করবা, এই মেশিনে সুইং করবা। হ্যাঁ, আচ্ছা, এই যে আমাদের এখানে একটা ছিদ্র আছে। হ্যাঁ, এই সবাই দেখো, দেখা যায় না? আচ্ছা, দুইবার দেখবা, তাহলে তিনবার দেখবা। প্রথম একবার দেখে সবাই পিছনে চলে যাবা, তারপর আবার দেখবা। তো তোমরা দেখতে পাচ্ছ? জি স্যার। ওকে, ঠিক আছে। এই যে পিছনে দিলাম না, দেখো পিছনে দিলাম। আচ্ছা, আবার এখানে টেনে নিলাম, এতটুকু বুঝতে পারছি। জি স্যার। এবার সামনে এটার আই আছে। সবাই এই দিক থেকে যারা আছো তারা দেখতে পাচ্ছ এখানে একটা ছিদ্র আছে, এটাকে বলে লুপার আই। দেখতে পাচ্ছি? এদিক থেকে যারা আছো তারা হয়তো বা দেখতে পাচ্ছ না, তুমি দেখতে পাচ্ছ? আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আমরা আবার এই যে আই দিয়ে দিলাম, এই যে আইয়ের ভিতরে দিয়ে দিলাম, শেষ আমাদের কাজ। হ্যাঁ, তাহলে কোনটা কঠিন মনে হলো? লুপার আইটা স্যার। এই তো আবার দেখতেছি। ঠিক আছে, আবার এখান থেকে শুরু করলাম না, এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করি নাকি? আচ্ছা, এখান থেকে আবার শুরু করলাম। হ্যাঁ, লুপার না ছিল, এটাকে টান দিয়ে এটা নিয়ে দিই। ওকে, দেখো যারা বুঝছি তারা একটু পিছনে চলে যায়, যারা দেখি নেয় তারা একটু সামনে আসে। আচ্ছা, দেখি এই যে থ্রেডটা, এই যে দেখো এই থ্রেডটা এই পর্যন্ত আনলাম নাকি? এই এতটুকু তো বুঝছি, এটা তো সমস্যা না নাকি? না, এটাও সমস্যা আছে? না স্যার, না এটা কোনো স্যার। সমস্যা না। আচ্ছা, ঠিক আছে, গুড। কনসেপ্টটা কোথায়? এই যে স্যার। এই যে স্যার, বাঁচবো কেন? ও, ওই যে নিচে নিচে। আচ্ছা, এবার হলো ফরসেটটা নিব। ফরসেট তোমাদের দেওয়া হবে। হ্যাঁ, আমার এই যে গাইডের ভিতরে দিয়ে দিলাম। হ্যাঁ, গাইডের ভিতরে দিয়ে আমাকে এখান থেকে সুতার মাঝখান দিয়ে দিতে হবে, মাঝখান দিয়ে নিতে হবে। ঠিক আছে, মাঝখান দিয়ে নিয়ে এটা নিচ থেকে নিচ্ছি, কিন্তু এটার উপর দিয়ে নিলে তার কোনো কাজ হবে না, জি স্যার। তাই তো? আচ্ছা আচ্ছা, এটা আমাদেরকে একটু নিজেদের ব্রেন স্টর্মিং করতে হবে যে কোন দিক দিয়ে কী যেতে পারে। তারপরে আমার এটা আবার নিয়ে অনেক তো এয়ার ফ্লো হচ্ছে, যার কারণে এতে হয়ে যাচ্ছে, এয়ার ফ্লো হচ্ছে অনেক। জি স্যার, অনেক। না, থাক, সমস্যা নেই, আস্তে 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 আমাদের তাড়াহুড়ো নেই। সেটাই বলতেছি, কেটে নিলে স্ট্যান্ডটা পাবে। গার্মেন্টসের চাকরি একটা সুবিধা কি জানো? গার্মেন্টস বলতে সেলাই করা লাগে না, না, সেটাই করার জন্য না, শেডিং পাতা করা লাগে না। না, সেজন্য না। স্যার সুবিধা হচ্ছে তো মনে হয় হলো অসুবিধা। ওখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে, আলো আছে, বাতাস আছে। তুমি গরম নেই, তুমি যদি ইসে চাকরি করো Production ডাইনে floor-এ। 40 ডিগ্রি সেন্টিগ্রেড, তুমি যদি স্প্রিং চাকরি করো 40 ডিগ্রি সেন্টিগ্রেড, তুমি যতই বড় ইঞ্জিনিয়ার হও, প্রথম দিকে তো তোমাকে ফ্লোরেই থাকতে হচ্ছে। এই তো সুবিধা। অসুবিধা হলো মানুষ তো চিন্তা শক্তি করতে পারে, তো ওখানে তো অনেক মানুষ, সবাই চিন্তা শক্তি করে, সবাই কথা বলে, এটাই অসুবিধা। সবাই খারাপ আচরণ করে। খুব ওয়ার্কার লেভেল তো। আচ্ছা, এতটুকু বুঝতে পারছি না? এবার হলো এটার ভিতর দিয়ে এই আনলাম না, এনে ডিরেক্টলি এখানে আর কোনো গাইড নাই, আছে না, নাই, ডিরেক্টলি এটার ভিতর দিয়ে দেবো।
তারপরে দেখো কি করতেছি, তারপর টান দিব, টান দেওয়ার পরে এটার ভিতরে দিয়ে দিলাম, এটা এখানে দিলাম, শেষ। এবার আমাদের কাজ মোটামুটি শেষ, তারপরে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই তারপরে এই, ঠিক আছে। এবার আমরা লুপারে দিব। লুপারে কিন্তু মোরালেস সব লুপারই একই রকম না, জি স্যার। সব লুপার একই রকম। তোমরা গত ক্লাসে, গত সেমিস্টারে চেইন স্টিচে লুপারই দেখছো, তারপর ওভারলকে দেখছো, জি, স্যার। একই রকম। এই যে পিছন দিয়ে দিয়ে, গত ক্লাসে কি আমরা শুধু ওভারলক 3 থ্রেড করছিলাম? না স্যার, গত লাগে স্যার। আমরা শুধু করছিলাম স্টিচ ক্লাস গত ল্যাবে না, গত সেমিস্টারের কথা বলতেছি। জি স্যার, আচ্ছা। 3 থ্রেড দেখছি। এই যে থ্রেড পিছন করছিলাম দিলাম না? overlock। পিছন দিয়ে একটু টান দিব, টান দিয়ে এই যে সামনে দেখতে পাচ্ছি একটা ছিদ্র আছে, এই সবাই দেখতে পাচ্ছি। জি স্যার, দেখতে পাচ্ছি। এখান থেকে দিয়ে, হ্যাঁ এটা পরে দেখে নিও, এটা পরে দেখে নিও, দেখে নিও। এই শেষ, ঠিক আছে। এবার আমার এই যে শেষ, ঠিক আছে। এবার আমার কিছু জিনিস নিয়ে আলোচনা করা আছে, সেটা হলো এই মোটরটাকে বলা হয় সার্ভো মোটর। এই মোটরটা এই মেশিনের সাথে অ্যাটাচ করা থাকে, এটা ইলেকট্রিক্যাল কিছু সুইচের মাধ্যমে কাজ করে। ইলেকট্রিক সাপ্লাই যখন দিবে সাথে সাথে উইদিন 1 সেকেন্ডের কম সময়, ন্যানো সেকেন্ডের মতো লাগতে পারে হয়তো বা, এর ভিতরে সে কাজ করবে। আর এই মোটরগুলো ক্লাস মোটর, নিচে দেখতে পাচ্ছি মোটর, পুরানো মডেল, ক্লাস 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 ক্লাস। এই যে আমরা হুন্ডা টুন্ডা চালাই, ক্লাস আছে, হ্যাঁ, মানে জাস্ট চাপ দেই, ধর পরে সে অ্যাটাচড হয়, জাস্ট এটাও নিচে প্যাডেলে চাপ দিলে, এটা হলো প্যাডেল না, এটা হলো প্যাডেল, আর এটা হলো লিফটার, লিফটার ফুট লিফটার। হ্যাঁ আছে, এখানে প্যাডেলে চাপ দিলে তোমরা দেখতে পারবা এই যে মোটর কি পুলিটা, ওর নাম মোটর পুলিটা বাইরে থেকে ভিতরের দিকে একটু প্রবেশ করতেছে, এতেই ক্লাসটা আটকে যায় মেশিনের সাথে। তোমরা এখান থেকে তাকালে দেখতে পারো, চাপ দাও, দেখো এই যে মোটর পুলিটা দেখতে পাচ্ছ, আর এখানে এই সিস্টেম, এটার পার্থক্য, এটা আধুনিক মেশিন, আধুনিক ডিজিটাল। ঠিক আছে। তাহলে আমরা নিডেলের নাম জানলাম, সবচেয়ে লম্বা নিডেল হলো এই মেশিনে, হ্যাঁ সবচেয়ে লম্বা নিডেল, হ্যাঁ। আর নিডেলের দেখাইলো নিডেলের নাম্বার কীভাবে কী হয়। নিডেলের নাম্বারটা হয় সার্কামফারেন্স অফ ব্লেড, নিডেলের মাঝখানে যে সেটাকে বলে ব্লেড, ওই ব্লেডের নাম্বার অনুযায়ী নিডেল নাম্বার হয়। নিডেল নাম্বার দুই ধরনের, একটা হলো আমেরিকান সিস্টেম, একটা হলো ইউরোপ সিস্টেম, ঠিক আছে। আমেরিকান সিস্টেম মেবি 1 2 3 4 5 6 এভাবে আসে, আর ইউরোপীয় সিস্টেম আসে, ইউরোপীয় সিস্টেমটা আসে হলো 100 না 90, এক একটা থেকে এক একটা 5 করে ডিস্টেন্স হবে, ঠিক আছে। যেমন 16 হলে ওখানে হবে 100, কীভাবে হবে 100 থেকে 20 বিয়োগ করবো, তাহলে হবে কত 80, 80 দিয়ে 5 দিয়ে ভাগ করবো 590, ঠিক মানে আছে। এটাকে স্যার সবার ক্ষেত্রে 20 ভাগ করে, মানে সবার 20 ক্ষেত্রে হবে, তবে লাস্টের দিকে এগুলো মিলে না, লাস্টের দিকগুলো মিলে না, বেশি নিডেল নাম্বার হয়ে গেলে মিলে না, যেমন 30 মিলবে না, 30 22 25 পর্যন্ত মিলে। তা আমাদের এত দরকার নেই, আমাদের 22 এনাফ, এর বেশি আমরা কখনোই গুগলে কাজ করবো না। নিডেল হলো 2 প্রকার, নিডেল কয় প্রকার, 2 প্রকার, একটা হলো বল পয়েন্ট নিডেল, একটা হলো কাটিং উইজ নিডেল। এখন এই দুটো বুঝবো কীভাবে, পেন দেখছো, হ্যাঁ জি স্যার, পেনের মাঝখানে এটা কি, বল পয়েন্ট। বল, এটা বুঝতে পারছো। নিডেলের এখানে একটা বল আছে, এটাকে বলে টিপ, টিপ এটাকে আমরা বলি নিডেলের টিপ। টেপ। আর এই যে ন্যারো যেটা আছে না, এই যে এটা হলো টিপ না, একটা ন্যারো শেপ হয়ে নিডেলটা আস্তে আস্তে আসবে না। আচ্ছা, তো এই যে টিপটা এটা হলো বল, এটা হলো বল পয়েন্ট, অর্থাৎ আর কাটিং পয়েন্ট কোনটা, আমরা খাতা সেলাই করছি, মানে কাগজ সেলাই করছি, জি স্যার, ভোর বলে না, ভোমর। যাই যাই বলে একটা নাম তো বলি ভোমর না? বলে। এটা প্রথম কি করে, প্রথমে কাটে, প্রথমে কাটে, প্রথমে- তারপরে সুইং করে, তাই না? জি স্যার। এটা হলো কাটিং পয়েন্ট, প্রথমে কাটবে। আর এ কিন্তু কোনো কিছু কাটবে না, ফেব্রিক কি কাটে, সে ফেব্রিক কাটে না, ফেব্রিক কি করে, পেনিট্রেট করে ফেব্রিক। এটা আমরা ইঞ্জিনিয়ার, আমাদের ভাবতে অন্যভাবে, এই ফেব্রিকটা এই দুইটা ফাইবারের ভিতর দিয়ে যে ফাঁকা পোর্শন পায় সেখান থেকে সে পেনিট্রেট করে দেয়। স্যার এটা তার মানে নিট ফ্যাব্রিকের ক্ষেত্রে ইউজ হবে। এটা নিট ওভেন সব ক্ষেত্রে ইউজ করা হয় এইটা, এই পয়েন্টটা। আর কাটিং ওয়েস্টটা কোথায় ইউজ করা হয়, লেদারে। লেদার কি তুমি করতে পারো, পেনিট্রেট করতে পারবা, না, স্যার। মানে
ওয়েবড বা ওয়ার্ফ ফাইবার ইয়ানগুলোকে আলাদা আলাদা করতে পারবো পারবো না। তখন তাকে কি করতে হবে, কাটতে হবে, কাটার পরে সিং করতে হবে। এই জন্য ওটাকে কাটিং ইউজ করে। একদম ক্লিয়ার বিষয়টা, জি স্যার। একদম ক্লিয়ার। এই জন্য আমরা এই দুই ধরনের পয়েন্ট আমরা ইউজ করি। আচ্ছা, এবার হলো নিডেলের নাম্বারটা কীভাবে বাড়ে। নিডেল নাম্বার বাড়ে আমি বললাম না, সার্কামফারেন্স অফ প্লেট, ঠিক আছে? তাহলে সার্কামফারেন্স অফ ব্লেড যদি হয়, এটা কেন বাড়বে বা কমবে, এটার কারণটা কি? ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ থেকে কী ভাবতেছি? ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ ভাবতেছি আমাদের ফেব্রিকের জিএসএম যখন বাড়বে তখন নিডেলের নাম্বারও বাড়বে, ঠিক আছে? এবার হলো আমি এই এবার হলো মেশিনের ক্ষেত্রেও নির্ভর করবে। দুটো জিনিস মনে রাখতে হবে। মেশিন লাইট মেশিন, হেভি মিডিয়াম মেশিন, তুমি লাইট মিডিয়াম নিডেল দিয়ে রাখছো, হবে হবে না। মেশিন হেভি মিডিয়াম মেশিন, তাহলে আমাকে নাম্বার বেশি বাড়াইয়া নিডেল দিতে হবে। এবং ফেব্রিকও ওই হাই জিএসএম। যেমন আমি ডেনিম ফেব্রিক সুইং করবো, তো ডেনিম ফেব্রিক যদি আমি সুইং করি কম নাম্বারে 7 নাম্বারের নিডেল দিয়ে, নিডেল ভেঙে যাবে না? ক্লিয়ার বিষয়টা? আমি মনে করো কি বলবো, আমি একটা হালকা সিঙ্গেল জার্সি একটা ফেব্রিক আমি সুইং করবো, সেক্ষেত্রে যদি আমি 16 সাইজ বা 20 সাইজ যদি বা 19 সাইজে যদি নিডেল দিই, তাহলে কী হবে না, ছিঁড়বে না। ফেব্রিকে বড় বড় হোল করবে না, নিডেল মার্ক করবে। যেহেতু এ কাটে না, সেহেতু সিরার কোনো অপশন নাই। ব্যাপারটা আমাকে এইভাবে বুঝতে হবে। যেহেতু সে কাটে না, সে কি কাটিং ওয়েস? সে কাটিং পয়েন্ট না, তো সে বল পয়েন্ট, সে কাটে না। সে কী করে ফাঁকা করে করে পেন্টেড করে যায়, সেহেতু বড় বড় হোল হবে। সেটা একটা বড় ধরনের ডিফেক্ট হিসেবে কাউন্ট হবে। ওটা তো একদম ভিজিবল নিডেল মার্ক করে গেল। বুঝতে পারছি? তার নিডেল সিলেকশন আমাদের বুঝতে হবে। হ্যাঁ, আমাদের গার্মেন্টসে গেলে এইসব জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। যেহেতু আমি একজন টেকনিক্যাল পার্সন, আমাকে এগুলো মাথায় রাখতে হবে। এবং কি, আমি মার্চেন্ডাইজার হইলেও মাথায় রাখতে হবে, কোয়ালিটি হইলেও মাথায় রাখতে হবে। এসব বড় ধরনের ইস্যু। ঠিক আছে, থ্যাংক ইউ। সবাই মোটামুটি বুঝতে পারছো না? এখন সবাই প্র্যাকটিস করো, এই অভ্যাসে সুইংটা একটু করো। হ্যাঁ।